হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু চৈতিস লাইফস্টাইল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। জি, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে আসছি আমার নতুন মেকআপ বক্স। এটি ডেবোরা ব্র্যান্ডের, এটি ইটালি থেকে আনা। তো চলুন দেখাই আমার মেকআপ বক্সটি কেমন। এই হলো আমার নিউ মেকআপ বক্স। এই মেকআপ বক্সটি আমার খুব পছন্দের, আর এটি দেখতে অনেক সুন্দর আর কিউট, আর এটা ক্যারি করাও অনেক সহজ। আর এটার মধ্যে লিপস্টিক থেকে শুরু করে আইশ্যাডো, হাইলাইটার, পাউডার বেস সব কিছু আছে। সবগুলো আইশ্যাডোর শেড আছে এখানে। তো এই মেকআপ বক্সটা আমার খুব ভালো লেগেছে। আসলে সব মেয়েদেরই এরকম একটা মেকআপ বক্সের শখ থেকে থাকে, তাদের মেকআপ কালেকশনের মধ্যে একটা মেকআপ বক্স অবশ্যই থাকা প্রয়োজন। তো এটা খুব পছন্দের আমার। তো আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো টাটা।